শ্রদ্ধেয় দর্শক মণ্ডলী, আমার শুভেচ্ছা নিন। আজকের আলোচনার বিষয়টি বেশ মজার। নাক ডাকা। নাক ডাকা কি আলোচনার বিষয় হতে পারে? কিন্তু আসলে এটি আলোচনার মতো একটি বিষয় এবং এটা যথেষ্ট গুরুত্ব বহন করে। কেউ নাক ডাকলে আমরা ভেবে নিই যে আসলে সে মনের সুখে ঘুমাচ্ছে। আসলে নাক ডাকা কি সবসময় সুখকর? চলেন না একটা গল্প শুনি। আমার চেম্বারে একদিন আবেদ সাহেব এলেন। এটাই তার ছিল প্রথম আশা, সেই সাথে তার স্ত্রী। আবেদ সাহেব যখন চেম্বারে ঢুকলেন, মনে হলো তিনি কিছুটা ঝিমুচ্ছেন এবং তার একটু কর্মচাঞ্চল্য একটু কম, চোখটা কিছুটা লাল হয়ে আছে। আবেদ সাহেব যথেষ্ট মোটা এবং সামনের ভুঁড়িটাও কিন্তু যথেষ্ট বড়, ঘাড়টা ছোট। হাঁটতে যেও উনি হাঁসফাঁস করছেন। এসে চেয়ারে বসলেন, কথা শুরু করলেন ওনার স্ত্রী। স্ত্রী বললেন যে আবেদ সাহেব এতটা নাক ডাকে যে তার খুব ঘুমের ব্যাঘাত হয়। প্রথম যখন বিয়ে হয় তখন তার নাক ডাকা অসহ্য মনে হতো, মাঝে মাঝে অন্য ঘরে যেয়ে শুতেন, কিন্তু পরবর্তীতে অভ্যস্ত হয়ে যান। কিন্তু এতদিন তো উনি নাক ডাকতেন, এর মধ্যে ওনার নতুন কিছু উপসর্গ দেখা দিয়েছে। নাক ডাকতে ডাকতে হঠাৎ মনে হয় যে তার দম বন্ধ হয়ে গেছে এবং উনি ভিতর ভিতর ছটফট করছেন এবং উঠে বসছেন। এই প্রায় মাসখানেক যাবৎ তার এই লক্ষণটি দেখা যাচ্ছে যে ঠিক সুস্থির মতো আবেদ সাহেব ঘুমাতে পারছেন না। নাক ডাকতে ডাকতে যখন নাক ডাকা বন্ধ হয়ে যায় এবং দম বন্ধের মতো মনে হয়, ওনার স্ত্রী ওনাকে ধাক্কা দিয়ে তুলেন, এই কি হলো তোমার, দম বন্ধ হয়ে যাচ্ছে নাকি তোমার? তো এরকম বেশ কয়েকবার হয়েছে এবং এটা নিয়ে মূলত ওনারা চিন্তিত যে তার কোনো হার্টের সমস্যা হলো কিনা বা ফুসফুসের সমস্যা হলো কিনা। আবেদ সাহেবের কিন্তু একই সাথে ব্লাড প্রেশারটা খুব হাই এবং ডায়াবেটিসটাও ভালো কন্ট্রোলে নেই। উনি একজন নামকরা ব্যবসায়ী, বিভিন্ন সভা সেমিনারে ওনাকে বক্তব্য রাখতে হয়। অনেক সময় হয়তো উনি চেয়ারম্যান হিসাবে মঞ্চ উপবিষ্ট আছেন, ওর মধ্যেই ঘুমিয়ে পড়ছেন, অথবা টিভি দেখতে দেখতে ঘুমিয়ে পড়ছেন। আগে যেরকম উনি বেশ কর্মচঞ্চল ছিলেন, ছুটাছুটি করে কাজ করতে পারতেন, কিন্তু ক্রমশ দেখা যাচ্ছে যে সারাদিন উনি দুর্বলতা ভুগছেন। আসলে এতক্ষণ যে গল্পটি বলা হলো, এগুলো মূলত অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়ার গল্প। অর্থাৎ ঘুমজনিত কারণে মানুষের শ্বাসরোধক যে রোগটি আছে, এটি হলো সেটি। কারা মূলত এই রোগে বেশি আক্রান্ত হয়ে থাকে? আমি আবেদ সাহেবের বৈশিষ্ট্য বলেছি যে যারা যথেষ্ট মোটা, ঘাড়টা ছোট এবং যাদের একই সাথে ডায়াবেটিস এবং প্রেশার রয়েছে, মূলত এই ধরনের লোকরাই এই অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া বা ঘুমজনিত শ্বাসরোধ রোগের প্রধানতম ব্যক্তি হয়ে থাকেন। আসলে মানুষ নাক ডাকে কী জন্য? আমাদের নাসারন্ধ্র এবং মুখ গহ্বর দিয়ে বাতাস ফুসফুসে যায়। এই বাতাস চলাচলের পথটি খোলা রাখতে আমাদের গলায় কিছু মাংসপেশি আছে যেগুলি সবসময় কাজ করে এবং গলাকে মুক্ত রাখে বাতাস চলাচলের জন্য। কিন্তু যারা নাক ডাকেন, এদের মাংসপেশিগুলা এই গলাকে উন্মুক্ত রাখতে পারেন না, কিছুটা সরু হয়ে আসে এবং যারা বেশি মোটা তাদের গলাটা আরও সরু হয়, ফলে বাতাস চলাচল করতে বাধাপ্রাপ্ত হয় এবং তখনই মানুষটি নাক ডাকেন। তো স্লিপ অ্যাপনিয়াতে কি হয় বা ঘুমজনিত শ্বাসরোধক রোগে কি হয়? তখন মাংসপেশিগুলো এতটা দুর্বল থাকে যে সামান্যতম পথও খোলা রাখতে পারে না, তারা চুপসিয়ে যায় এবং তখন নিঃশ্বাস বন্ধ হয়ে আসে। রোগীকে দম নেওয়ার জন্য জেগে উঠতে হয়, বসে পড়তে হয়।
তো এই ক্ষেত্রে আমরা যেটা করি, কিছু কিছু পরীক্ষা নিরীক্ষা করি। আমরা নির্ণয় করার চেষ্টা করি যে রোগী কেন এত মোটা হলেন। কিছু কিছু হরমোনজনিত কারণ আছে, যেরকম থাইরয়েড হরমোনের অভাবে অনেক রোগী মোটা হয়ে যায়। এই ধরনের থাইরয়েডের কোনো সমস্যা আছে কি না আমরা দেখি। এছাড়া আমরা যে পরীক্ষাটি করি একে বলে হলো স্লিপ স্টাডি, অর্থাৎ ঘুম নিরীক্ষণ পরীক্ষা। এটার আরেকটি নাম হলো পলিসোনোগ্রাফি। এই পরীক্ষাতে রোগীকে পরীক্ষাগারে যেয়ে ঘুমাতে হয়। তখন সেই অবস্থায় রোগীর ঘুম কীরকম হচ্ছে, নিঃশ্বাস কতটা বাধাপ্রাপ্ত হচ্ছে, রক্তে অক্সিজেনের পরিমাণ ঘুমের সময় কেমন থাকছে, হার্ট কেমন কাজ করছে, মস্তিষ্ক কেমন কাজ করছে, এই সব নির্ণয় হতে থাকে। ওখান থেকে আমরা ধরতে পারি যে রোগীর ঘুমের মধ্যে কয়বার শ্বাস বন্ধ হলো এবং অক্সিজেন বিপজ্জনক মাত্রায় কমে যাচ্ছে কি না। যদি এরকম বারবার হতে থাকে তখন আমরা ধরে নিই আসলে রোগীটি ঘুমজনিত কারণে শ্বাসরোধক রোগে ভুগছেন। এই পরীক্ষাটি তাকে যে ওই ল্যাবে যে ঘুমাতে হবে এটি না, ইচ্ছা করলে ল্যাব টেকনিশিয়ানরা রোগীর বাসাতেও এই পরীক্ষাটি করতে পারেন। প্রথম অংশে ঘুমের বিভিন্ন সমস্যাগুলি নির্ধারণ করা হয়। পরবর্তী অংশে একটি মেশিন, যেটার নাম সিপ্যাপ বা বাইপ্যাপ, এই মেশিনের মাধ্যমে প্রেশার দিয়ে কি প্রেশারে রোগীর শ্বাসনালীটা খোলা থাকছে সেই প্রেশার নির্ধারণ করে ওই মেশিনটি অর্থাৎ সিপ্যাপ মেশিনটি অ্যাপ্লাই করা হয়, প্রয়োগ করা হয়। এবং এরপরে দেখা যায় যে ঘুমের মধ্যে রোগীর যে অস্থিরতা, নাক ডাকা, শ্বাস বন্ধ হয়ে আসা, এগুলি অনেকটা কমে আসে এবং রোগী নিশ্চিন্তে আরামে ঘুমাতে পারেন। আপনারা কি জানেন এখানে আমরা কি কি উপদেশ দিই? কিছু কিছু ক্ষেত্রে যেগুলি কম সিভিয়ার অর্থাৎ রোগীর জন্য রিস্ক কম, এইসব ক্ষেত্রে আমরা রোগী বলে আপনি কাত হয়ে শোন, ডান কাতে অথবা বাঁ কাতে, চিত হয়ে শুবেন না। চিত হয়ে শুলে মানুষের জিহ্বাটা পিছন দিকে গলগহ্বরে পড়ে যায়, ফলে শ্বাসনালীটা বন্ধ হওয়ার সম্ভাবনা বেশি থাকে। রোগীকে আমরা বলি আপনার ওজন কমান। ওজন কমানো একটা কঠিন বিষয়, অনেক রোগী এটা পারে না। তো ওজন কমালেও এই রোগটা, এই সমস্যাটা কমে আসে। এরপর যেটা গুরুত্বপূর্ণ, আমরা বলি যে আপনি সিপ্যাপ মেশিন ব্যবহার করেন। স্লিপ স্টাডি অর্থাৎ ঘুম নিরীক্ষণ যন্ত্রের মাধ্যমে আমরা প্রেশার নির্ধারণ করি, কি প্রেশারে রোগীর গলাটা খোলা থাকবে। তখন আমরা সিপ্যাপ মেশিন ওই প্রেশারটা দিয়ে রোগীকে আস্তে আস্তে অভ্যস্ত করে তুলি এবং রোগী তার এই নাক ডাকা সমস্যা এবং ঘুমের মধ্যে শ্বাসরোধ হয়ে আসা সমস্যাটা থেকে মুক্ত হন এবং আরামে ঘুমাতে পারেন। আসলে ঘুম না হলে যেটা হয় সেটা হলো রোগী সারাদিন ড্রাউজি অর্থাৎ ঘুম কাতরে ভাবে থাকেন, যেখানে সেখানে ঘুমিয়ে পড়েন এবং দেখা গেছে অনেক সময় ব্যক্তিটি যদি গাড়ির চালক হন, রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট হতে পারে। এইসব ক্ষেত্রে দেখা যায় রোগী যেহেতু কর্মতৎপরতা কমে যায়, তার ডায়াবেটিসটা নিয়ন্ত্রণে থাকে না এবং দেখা যায় যে প্রেশারটা খুব বেশি থাকে, কন্ট্রোল হতে চায় না। অনেক ক্ষেত্রে একটা লম্বা সময় ধরে অক্সিজেনের অভাবে থাকার ফলে আমাদের ফুসফুসে রক্তনালীর প্রেশার বেড়ে যায়। এর ফলে হার্ট ক্ষতিগ্রস্ত হয়, হাতে পায়ে পানি আসতে পারে। সুতরাং বুঝতেই পারছেন যে নাক ডাকাটা অনেক সময়ই বিপজ্জনক। এটা আপনার কর্মদক্ষতা কমিয়ে দিতে পারে এবং আপনাকে ক্রমাগতভাবে একটা অসুস্থ জীবনের দিকে ধাবিত করতে পারে। তবে হ্যাঁ, সব নাক ডাকাটাই বিপজ্জনক না। এই লক্ষণগুলা যেগুলি পূর্বে আলোচিত হলো, এই লক্ষণগুলি এবং রোগীর শারীরিক বৈশিষ্ট্য যদি উপরে উল্লেখিত আবেশ সাহেবের মতো হয়, তাহলে অবশ্যই তার স্লিপ স্টাডি অর্থাৎ ঘুম নিরীক্ষণ পরীক্ষা করে ব্যবস্থা নেওয়া উচিত।
দর্শক মণ্ডলী, তাই নাক ডাকাকে অবহেলা না, আপনার মধ্যে বা আপনার আত্মীয়ের মধ্যে এই ধরনের লক্ষণগুলি যদি থাকে তবে অবশ্যই আপনি একজন ডাক্তারের বা বিশেষজ্ঞের শরণাপন্ন হন। সবাইকে ধন্যবাদ, শুভেচ্ছা।